এই তো ব্রিজে উঠছে তো। দাঁড়া দাঁড়া, উঠছে দাঁড়া। এই আমরা এরকম আসবো, এই বাসে করে আসবো, সেখানে আমি ছবি তুলব। ওই জায়গাতে, হ্যাঁ বাসে করে আসবো। ওই যে হ্যাঁ, ওই তো এই রাস্তা দিতে যেতে হবে। আমরা আসবো বিকেলবেলা থেকে, আমি আসবো দেখি, বাসে করে আসবো এখানে। না ওগুলো জল উঠে যায়। এখন তো জলে অতটা ঢেউ নেই।
কি হলো এদিক ওদিক করবি না এখন সমুদ্রের প্রতি যাচ্ছি না এখানে দাঁড়া কি হলো হ্যাঁ এখানে দাঁড়া ঠেলাঠেলি করবি না একদম করে দেবো তারপরে তোমার হাতে ওই দেখো বিয়ে পার দেখা যাচ্ছে এটা বেরিয়ে তোর আমাদের কিतना সুন্দর হ্যাঁ কি দারুণ আমার তো ঘুম পাচ্ছে मुझे बहुत मजा आया বাসও দাঁড়িয়ে গেছে। शायद ওরাও দেখ हाँ सबाई देखते পুলিশ দাঁড়িয়ে থাকবে না?